প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা শিখব ধ্বনি কী এবং এর সংজ্ঞা। ইংরেজি সাউন্ড শব্দটিকে বাংলায় ধ্বনি বলা হয়। এখানে ধ্বনি বলতে মানুষের মুখ থেকে বের হওয়া আওয়াজকে নির্দেশ করা হয়। তবে মানুষের মুখ থেকে বের হওয়া সব ধরনের আওয়াজকেই কিন্তু ধ্বনির মর্যাদা দেয়া যায় না। মূলত মানুষের মুখ থেকে বের হওয়া অর্থপূর্ণ আওয়াজকেই ধ্বনি বলা হয়। সংজ্ঞা হিসেবে বলা যায়, মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে মুখ থেকে যেসব অর্থবোধক আওয়াজ মুখের বাইরে বের করে, সেই সব অর্থবোধক আওয়াজকেই ধ্বনি বলা হয়।